আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই অ্যানাদার ব্লগ। আজ আমি আসলে ইভিনিং স্ন্যাক্স, বিকালের নাস্তাটা আপনাদের সাথে শেয়ার করব। বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি, আকাশে অনেক মেঘ। তাই ভাবলাম যে আসলে বিকালের নাস্তা তো অবশ্যই রেডি করতে হবে, সেজন্য আপনাদের সাথে শেয়ার করি। আসলে আহামরি আমরা তেমন কিছু করি না, যেটাই খাই বা যা কিছুই করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। বাড়তি করে কোনো কিছু করার আসলে দরকার হয় না। প্রতিদিনের নিত্যদিনের জন্য তো অনেক কিছু খাবার প্রয়োজন হয়। তারপরে আমি মাংসগুলো ভালোভাবে কেটে নিয়ে, চিকন করে কেটে নিয়ে এর মধ্যে লবণ দিয়ে দিলাম, আম শুকনো মরিচের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়া দিয়ে দিলাম, গোলমরিচ গুঁড়ো, সাদা এলাচ গুঁড়া, টমেটো সস দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে আমি রেখে দিব 10 মিনিটের জন্য। এরপর আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে তার মধ্যে হলুদ গুঁড়া, ধনের গুঁড়া, জিরের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া সব কিছু এর ভেতরে দিয়ে, গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে আমি এটা মিক্স করে নিব। আটা আটাটা আটার সাথে যেন এই মশলাগুলো ভালোভাবে মেখে নেওয়া যায়। তারপর আমি একটা পাত্রে 2টা ডিম ভেঙে নিয়েছি। 2টা ডিম ভেঙে সেগুলো আমি ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিছি। এখন আমি এই ফিশ ফিঙ্গারগুলো ডিমের মধ্যে একবার মাখিয়ে নিব, ময়দার মধ্যে একবার মাখিয়ে নেব, এভাবে কোট তৈরি করে নিব। আর আপনাদের সাথে একটা কথা শেয়ার না করলেই আসলে আমি পারতেছি না। আমি আসলে নতুন ব্লগার, কিছু বুঝতে পারি না। যেটা আল্লাহ যেটা করেন সেটাই হয়তোবা আমার জন্য মঙ্গল। আসলে আমার যে কবে মনিটাইজেশন অন হয়ে গেছে আমি তো স্বপ্নেও ভাবতে পারিনি। আসলে আমার ফলোয়ার পূর্ণ হয়নি। আমার আসলে 60,000 মিনিট ওয়াচ টাইম কোনো কিছুই হয়নি। তারপরেও আমার মনিটাইজেশন অন হয়েছিল কী কারণে তা আমি জানি না। অবশ্যই আপনারা যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মনিটাইজেশন অন হয়েছিল কিন্তু আমার গত 28 দিনের মধ্যে 60,000 মিনিট ওয়াচ টাইম হয়নি। আসলে আমার মোট কথা কোনো ভিডিও ভাইরাল হয়নি সেইভাবে, সেজন্য আসলে আম যাই হোক, আল্লাহ যেটা করে সেটাই মঙ্গল। আমি আসলে জীবনে কখনো হতাশ হতে শিখিনি। আমার যদি অনেক বড় কোনো ক্ষতিও হয়ে যায়, হয়তো অনেক টাকা পয়সা কোনো কিছু হলো, তারপরেও আমি কখনো হতাশ হই না। আসলে আমার জীবনে আমি হতাশ হতেই শিখিনি কোনো কিছুতে। যাই হোক, আমার মনিটাইজেশন অন হয়েছিল আমি বুঝতে পারিনি। মানুষ মাত্রই ভুল, ভুলের ঊর্ধ্বে কেউ না। তারপরেও আমি আসলে মাঝে মাঝে মনটা খুব পড়ে। যাই হোক, মনিটাইজেশন অন হয়েছিল। গত 28 দিনে আমার আসলে ওয়াচ টাইম পূরণ হয়নি। সেজন্য আসলে উম আম এর মধ্যে ফলোয়ারও পূর্ণ করতে পারিনি আমি। যাই হোক, এটা আমার ব্যর্থতা, হয়তোবা আমার ভিডিও মানুষ দেখে না, পছন্দ করে না, হতেই পারে। যাই হোক, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, নেক্সট টাইমে আবার মনিটাইজেশন অন হতে হলে অবশ্যই 5,000 ফলোয়ার, 60,000 মিনিট ওয়াচ টাইম পূর্ণ করতে হবে। আপনাদের কাছে, সবার কাছে আমার অনুরোধ, আমার ভিডিওটা দেখার সময় একটা লাইক করে দিবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ফেসবুক পেজ ফলো করে দিবেন। বিন্দু ব্লগ ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আসলে পরিপূর্ণভাবে ভালোবাসা না পেলে আসলে মানুষ তো আশা করে একটা জিনিস আ আ করে, ব্লগ করে। এতে তো অনেক কিছুটা হলেও শ্রম দিতে হয়। শ্রমের মর্যাদাটুকু আপনারা অবশ্যই দিয়েন। আ আ সবাই ভালো থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।